আসসালামু আলাইকুম, আমি দুর্জাউন ইসলাম জোয়া। তো চলে এসেছি আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটার নাম হলো পোলাও খিচুড়ি। তো এই পোলাও খিচুড়ির রেসিপিতে এখানে আমি হাফ কেজি পোলাও চাল নিয়েছে হলো 1 পট বুটের ডাল। আপনারা ছোলার ডালও ইউজ করতে পারেন, কিন্তু আমি ছোলার ডালটা ভালো লাগে না বলে বুটের ডালটা আমরা ইউজ করতেছি। এই সাইডে আছে হলো হাফ চামচ জিরা, 10টার মতো গোলমরিচ, আর হলো 5টা লবঙ্গ, আর এখানে হলো 3টা না হলে 4টা হলো তেজপাতা, দারুচিনি 4-5টা, আর 2টা শুকনা মরিচ, আর হলো 2টা এলাচ। আর এই সাইডে হলো পেঁয়াজ কুচি 10টার মতো, এখানে কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ, আর হলো টমেটো, 2টো টমেটো আমি কুচি কুচি করে নিয়েছি। আর এইটা হলো ফ্রিজে ছিল, এর জন্য এটা এরকম দেখাচ্ছে। আর এই সাইডে হলো আদা ও রসুন পেস্ট, এখানে 2 চামচ, আর হলো পরিমাণ মতো লবণ। তাহলে আমরা আমাদের রান্নায় চলে যাই। আর এই সাইডে হলো আমি মুরগির গোশটা হতে দিয়ে দিয়েছে, এটা কষিয়ে ঝোলের পানিও দিয়ে দিয়েছে। তো এটা এই সাইডে হতে থাকুক, আর এই সাইডে আমরা আমাদের পোলাও খিচুড়িটা তৈরি করে নিই। আর মুরগির মাংসর রেসিপি সেটা আমরা আমাদের দেখিয়েছি, সেটা আমাদের অন্য ভিডিওতে আছে। তো যারা দেখেননি তারা দেখে নিয়েন। আর এই সাইডে আমরা আমাদের পোলাও খিচুড়িটা করে নিচ্ছি। তো এখানে আমি সয়াবিন অয়েলটা দিয়ে দিয়েছি, তো এটা গরম হতে থাকুক। আর এখন দিয়ে দিবে এই মশলাগুলো। আর পেঁয়াজটা হলো এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে। তো এখন আমি পেঁয়াজটার ভিতরে দিয়ে দিবে। এইটা আমি হালকা ভাজা ভাজা করে নিবে। তো আমাদেরটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আমি 2 চামচ আদা ও রসুন পেস্টটা দিয়ে দিচ্ছে। তো এটা কষতে থাকুক। তো আমি গোটা কাঁচামরিচটা এভাবে হাত দিয়ে ভেঙে ডালের উপরে দিয়ে দিচ্ছে। এখন আমি বুটের ডালটা দিয়ে দিবে। এখন আমি হালকা একটু পানি দিয়ে এটা ঢেকে রাখবে ডালটা সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হতে থাকুক। আমি চালটা ধুয়ে নিয়েছে, আর আমাদের ডালটা আগে ধোয়া ছিল বলে আমি ডালটা দিয়ে দিয়েছিল। তো চালটা এখন আমি ধুয়ে নিয়েছে। তো ওইটা ডালটা সেদ্ধ হওয়ার পরেই আমি চালটাও দিয়ে দেব। তো আমরা আমাদের ডালটা হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব হলো টমেটো। এটা আর একটু কষতে থাকুক। এই যে এখন আমি চালটা দিয়ে দিবে। তো আমি পানিটা দিয়ে দিচ্ছে। এখন আমি দিয়ে দিব হলো লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছে। আর হলো টেস্টের জন্য এখানে আমি এটা দিয়ে দিল চিনি। তো এখন এগুলো আমি এখন হতে দিবে। তো ঢাকনাটা দিয়ে দিবে, তো হতে থাকুক। এই যে আমাদের গোশটা হয়ে গিয়েছে, এই যে আমাদের খিচুড়ি। তো আমি এখন গ্যাসটা অফ করে এটা দমে রেখে দিবে কিছুক্ষণের জন্য। তো আবার এটা ঢাকনা দিয়ে দিল। তো এটা দমে থাকুক। এই যে আমাদের দমে রাখা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সার্ভ করে নেবে।
তো এই হলো আজকের আমাদের রেসিপি। আর উপরে হলো আমার আম্মি ডিমটা দিয়ে ডেকোরেশন করে নিয়েছে। আর আমার পছন্দ ডিম পোচ। তো আমাদের এই পোলাও খিচুড়িটা, তো আমাদের এই রেসিপিটা যদি আপনাদের অনেক ভালো লাগে তাহলে তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন নতুন যেসব ভিডিও আমরা আপলোড করব সেগুলো যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আপনারা আমাদের এই চ্যানেল আপনার ফ্রেন্ডস বা রিলেটিভসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।